আসসালামু আলাইকুম। আমরা মুরগিকে সুস্থ রাখতে মেডিসিন প্রয়োগ করি। এখন মেডিসিন যদি অ্যান্টিবায়োটিক হয়, হায়ার অ্যান্টিবায়োটিক হয়, তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক প্রয়োগের পরে আমাদের মুরগিগুলোকে লিভার টনিক দ্বারা একটা কোর্স করাতে হবে। আমার হাতে যে ওষুধটা দেখতেছেন লিভারটন, অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। 120 টাকা নেয় ওষুধটা, 100 ml এর। 1 লিটার পানিতে 1 ml করে 4 থেকে 5 দিন চালালে মুরগিগুলো আরও সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ মুরগির কিডনি এবং লিভার ভালো তো মুরগি সুস্থ। আরেকটা বিষয় হলো যে হায়ার অ্যান্টিবায়োটিক যখন প্রয়োগ করা হয়, অনেক সময় মুরগি কিডনি ফেল হয়ে লিভার ফেল হয়ে মারা যায়। এই জন্য অবশ্যই মুরগিকে কিডনি টনিক অথবা লিভার টনিক দ্বারা একটা কোর্স করাতে হবে।